তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ৯,৬০০ ছাড়িয়েছে। এর মধ্যে তুরস্কে মারা গেছে ৭,১০৮ জন আর সিরিয়ায় ২,৫৩০ জন। দুই দেশে আহতের সংখ্যা কয়েক হাজার। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকে। চারিদিকে ধ্বংসস্তূপ, আটকে পড়ে আছে অসংখ্য মানুষ। তাদের বাঁচার আকুতি আর স্বজনদের আর্তচিৎকারে ভারী হয়ে আছে তুরস্ক ও সিরিয়ার বিভিন্ন এলাকা। ধ্বংসস্তূপের পাশে অপেক্ষা করছেন আটকে পড়া ব্যক্তিদের স্বজনরা। তাদের আশা, স্বজনদের হয়তো জীবিত উদ্ধার করা যাবে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। ভূমিকম্পের সময় আমার শাশুড়ি এবং 4 সন্তান বাড়িতে ছিল না, তবে আমার শ্যালক এবং আমার 7 বছর বয়সী ছেলে অমর এখনো ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। ভূমিকম্পের পর আমরা সবাই রাস্তায় নেমে আসি। কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। চারিদিকে হাহাকার। উদ্ধার কার্যক্রম চলছে। যারা পরিবার হারাচ্ছে তাদেরকে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তীব্র শীত আর প্রতিকূলতা উপেক্ষা করে তুরস্ক ও সিরিয়ায় ধ্বংসস্তূপের ভেতর থেকে জীবিতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। তুরস্কের 10টি প্রদেশে 3 মাসের জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। এখন পর্যন্ত 70টি দেশ এবং 14টি আন্তর্জাতিক সংস্থা সাহায্যের প্রস্তাব দিয়েছে। 18 জন রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে কথা বলেছি। ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে তুর্কির নাগরিক এবং ব্যবসায়ীদের এগিয়ে আসার প্রতি আহ্বান জানিয়েছি। এদিকে তুরস্কের কাহরামানমারাস সুচ্চু ইমাম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি শিক্ষার্থী গোলাম সাইদ রিঙ্কুকে ধ্বংসস্তূপ থেকে 37 ঘন্টা পর জীবিত উদ্ধার করা হয়েছে। সাবিকুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ৯,৬০০ ছাড়িয়েছে। এর মধ্যে তুরস্কে মারা গেছে ৭,১০৮ জন আর সিরিয়ায় ২,৫৩০ জন। দুই দেশে আহতের সংখ্যা কয়েক হাজার। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকে। চারিদিকে ধ্বংসস্তূপ, আটকে পড়ে আছে অসংখ্য মানুষ। তাদের বাঁচার আকুতি আর স্বজনদের আর্তচিৎকারে ভারী হয়ে আছে তুরস্ক ও সিরিয়ার বিভিন্ন এলাকা। ধ্বংসস্তূপের পাশে অপেক্ষা করছেন আটকে পড়া ব্যক্তিদের স্বজনরা। তাদের আশা, স্বজনদের হয়তো জীবিত উদ্ধার করা যাবে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। ভূমিকম্পের সময় আমার শাশুড়ি এবং 4 সন্তান বাড়িতে ছিল না, তবে আমার শ্যালক এবং আমার 7 বছর বয়সী ছেলে অমর এখনো ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। ভূমিকম্পের পর আমরা সবাই রাস্তায় নেমে আসি। কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। চারিদিকে হাহাকার। উদ্ধার কার্যক্রম চলছে। যারা পরিবার হারাচ্ছে তাদেরকে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তীব্র শীত আর প্রতিকূলতা উপেক্ষা করে তুরস্ক ও সিরিয়ায় ধ্বংসস্তূপের ভেতর থেকে জীবিতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। তুরস্কের 10টি প্রদেশে 3 মাসের জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। এখন পর্যন্ত 70টি দেশ এবং 14টি আন্তর্জাতিক সংস্থা সাহায্যের প্রস্তাব দিয়েছে। 18 জন রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে কথা বলেছি। ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে তুর্কির নাগরিক এবং ব্যবসায়ীদের এগিয়ে আসার প্রতি আহ্বান জানিয়েছি। এদিকে তুরস্কের কাহরামানমারাস সুচ্চু ইমাম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি শিক্ষার্থী গোলাম সাইদ রিঙ্কুকে ধ্বংসস্তূপ থেকে 37 ঘন্টা পর জীবিত উদ্ধার করা হয়েছে। সাবিকুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।